नमस्कार बंधुरा, स्मार्ट गैलेक्सी इन कोलैबोरेशन विथ अनअकैडमी यूट्यूब चैनल तुम्हारे स्वागत। बंधुरा एखन तुम्हारे सामने जो वीडियोटी निये आसा हुए सेटा हलो तुम्हारे पश्चिमबंग पुलिस कन्स्टेबल न्यू वैकेंसी, कोलकाता पुलिस कन्स्टेबल न्यू वैकेंसी एवं एक्साइज कन्स्टेबल मेनर जो तुम्हारे मॉक टेस्टर क्लास चलती तर क्लास नम्बर 15। एर आगे बंधुरा 14 क्लास तुम्हारे कर देवा हो गए जार सम्पूर्ण वीडियो लिंक डेस्क्रिप्शन बक्से एवं टेलिग्राम चैनल लिंक जो तुम्हारा डेस्क्रिप्शन बक्से पे जाने सम्पूर्ण पीडिएफ क्योंकि फ्री अफ कस्ट अवश्य दिए देवा तुम्हारे बंधुरा दी तुम्हारा जरा जरा अवश्य हमारे इन्स्टिट्यूशने प्रिपरेशन नीते चाओ बालूघाट मेन ब्रांच बर्धमान एवं पुरुलिया तुम्हारा डेस्क्रिप्शन बक्से देवा कन्टैक्ट नंबर कन्टैक्ट करो। तुम्हारा जरा जरा बर्तमान बाड़ी बस सम्पूर्ण प्रिपरेशन कमप्लीट करते चाहो डेस्क्रिप्शन बक्से देवा कन्टैक्ट नंबर कन्टैक्ट कर नहीं अवश्य तुम्हारा समस्त स्टाडी मेटेरियल और हार्ड कॉपी तुम्हारा बाड़ी अर्डर करते पर एड़ा तुम्हारा अवश्य सम्पूर्ण पीडिएफ फाइल तुम्हारे डेस्क्रिप्शन बक्सर लिंक देव आखान तुम्हारा डाउनलोड करो। बंधुरा दी तुम्हारे विशेष प्रयोजन अवश्य डेस्क्रिप्शन बक्से देवा ह्वाट्सअप नम्बर संगे डिरेक्टलि जोाजोग करते पर। तो बंधुरा आजकल जो क्लसटी शुरू करते चले तुम्हारा अवश्य निजेरा चेषा कर उत्तर देवार आगे चेष्टा कर 30 मध्य 20 जो अवश्य है और शेषे अवश्य लिखे देवे तुम्हारे स्कोर कत हल। तो आजकल तुम्हारे जो प्रथम प्रश्नटी नहीं एसेछि सेटी हलो आयतन अनुसारे तेलेंगाना भारतेर कततम राज्य। अपशन हलो तुम्हारे दशम, एकादश, द्वादश ना त्रयोदश। तो आयतन अनुयायी तुम्हारे तेलेंगाना हलो भारतेर द्वादश अर्थात 12 राज्य। प्रथम जेटा आछे जदि आयतनेर निरीखे धरा हये थाके सेटा हलो मध्यप्रदेश सरि राजस्थान, ठीक आछे, एबं जदि जनसंख्यार विचारे धरा हय सेटा अवश्य उत्तर प्रदेश। तुम्हारे एखे कमेंट सेक्शने लिखे जाना तेलेंगाना राज्य की कत साले गठित तुम्हारा कमेंट सेक्शने लिखे जाना। मानवाधिकार कमिशन सदर दफ्तर कथाय, ब्राजिल, उरुग्वे, जेनेवा ना अर्जेंटिना। तो तुम्हारे सठिक उत्तर हलो तुम्हारे अपशन सी अर्थात जेनेवा। जेनेवाते तुम्हारे हे मानवाधिकार कमिशन किन्तु सदर दफ्तर। महाराष्ट्रे कौन आदिवासी बसबास करे? जेमन एखे आदिवासी बला है सांताली, सरकम महाराष्ट्र की बला है एक कथा, वाबली, उड़ाली, कूफी ना टांगा। तो तीन नम्बर प्रश्न सठिक उत्तर हलो तुम्हारे वाबली हे तुम्हारे महाराष्ट्र जे सकल आदिवासी आज तक वाबली बला थे, ठीक है बंधुरा। नेक्स्ट क्वेश्चन देखो, आन्नामार द्वीपपुंजे टोटल द्वीपर संख्या कत? 262, 263, 264 ना 265? तो तुम्हारे चार नम्बर प्रश्न सठिक उत्तर हलो 265 खाना टोटल तुम्हारे द्वीप रही है आन्दामान निकोबर द्वीपपुंजे, ठीक है बंधुरा। नेक्स्ट क्वेश्चन, भारत तैरी प्रथम बाष्पचालित जहाज़र नाम कि? साभाना, डायनो, टाइटैनिक ना FX? तो तुम्हारे सब एटा इजी एक क्वेश्चन छिलो जो डायनो हलो किन्तु भारत प्रथम बाष्पचालित जो जहाज़टी तार नाम। सुभाष चंद्र बसु कत साले छद्मत्याग मैं सरि छद्मवेशे गृहत्याग कर? 1940 साल, 1941 साल, 1942 साल ना 1944 साले? तो तुम्हारे 6 नम्बर प्रश्न जो सठिक उत्तर हलो 1941 साले छद्मवेशे गृहत्याग कर। एखे तुम्हारा अवश्य कमेंट सेक्शन लिखे जाना कि नामे सुभाष चंद्र बसु किन्तु छद्मवेशे गृहत्याग कर। ब्लैक टांग कार लेखा? शिशिर भादुड़ी, अंजन बसु, राधा विनोद पाल ना कोनोटी नय? तो तुम्हारे 7 नम्बर प्रश्न जो सठिक उत्तर हलो सेटा हलो तुम्हारे अंजन बसु अर्थात ऑप्शन बी हलो तुम्हारे एखाने सठिक उत्तर। नेक्स्ट क्वेश्चन देखो, कत साले भारत फॉरेन एक्सचेंज एक्ट चालू हुए? तो तुम्हारे ऑप्शनगुलो एखाने हलो 1990 साल, 1999 साल, 2000 साल ना 2009 साल? तो तुम्हारे 8 नम्बर प्रश्न सठिक उत्तर हलो 1999 साले किन्तु भारत फॉरेन एक्सचेंज मैनेजमेंट एक्ट अर्थात FAMA जेटा सेटा चालू करा हुए चिलो। भूमिकम्पर केंद्र थे के दूरतम स्थान के क्य बला है? प्रतिबाद उपकेंद्र, भूमिकम्प उपकेंद्र, अनुपात अनुकेंद्र ना कोनोटी नय? तो तुम्हारे 9 नम्बर जो प्रश्न रही है 9 नम्बर प्रश्न सठिक उत्तर हलो तुम्हारे अनुपात उपकेंद्र जेटा दूरवर्ती स्थान रही है। भूमिकम्पर उपकेंद्र से अंचल के बला है जेखने भूमिकम्प हे ठीक तर उपरे पृथ्वी पृष्ठ जो स्थान रही है ताके किन्तु उपकेंद्र बला है एवं नीचे जेखने भूमिकम्प है सेटाके केंद्र बला है। पृथ्वीर 68% भूमिकम्प कोथाय हय? भूमध्य पार्वत्य भूमिकम्प बला है।
মধ্য আটলান্টিক বলয় প্রশান্ত মহাসাগরীয় বলয় না খাড়া উপকূল ভাগ বলয়? খুবই গুরুত্বপূর্ণ এবং ইজি কোশ্চেন তোমাদের এটা। সেটা হলো ভূমধ্য যে পার্বত্য ভূমিকম্প যে সকল পাহাড়ের যে সকল এরিয়াগুলো রয়েছে সেখানে কিন্তু সবচেয়ে বেশি হয়ে থাকে, এবং নদীর মধ্যে যে সমুদ্রের মধ্যে আসে তাহলে সেটা প্রশান্ত মহাসাগরীয় যে বলয় রয়েছে সেখানে হয়ে থাকে। ঠিক আছে বন্ধুরা, সো অপশান বি এ হবে এখানে সঠিক উত্তর। যান্ত্রিক আবহবিকারের প্রক্রিয়া সমূহকে কটি ভাগে ভাগ করা হয়ে থাকে? ছয়টি, সাতটি, নয়টি না দশটি? তো তোমাদের 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো যান্ত্রিক আবহবিকারকে টোটাল 6টি ভাগে ভাগ করা হয়। সো অপশান এ হলো তোমাদের এখানে সঠিক উত্তর। অনেকগুলি রেল গ্রাম রেল পাশাপাশি গঠিত হলে তাদেরকে কি বলবে? ডিমভর্তি ঝুড়ি প্রকৃতি, পাটার নোটার, রোজেন গ্রাব রেখা না ক্রিভাস? তো তোমাদের 12 নম্বর যে প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তর হলো ডিমভর্তি ঝুড়ি। ঠিক আছে, এটা গ্রাম বেল হবে এটা বন্ধুরা। ঠিক আছে, গ্রাম বেল যেটা, ঠিক আছে, বা গ্রাব রেল বলে ওটাকে। শুষ্ক নদীখাতকে কি বলে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রায় আসে এটা। ধান্দ, ওয়াদি, রেক না আর্ক? তো তোমাদের 13 নম্বর প্রশ্নের যে সঠিক উত্তর সেটাকে হচ্ছে তোমাদের ওয়াদা বলা হয় বা ওয়াদি বলা হয়ে থাকে শুষ্ক যে সকল নদীখাতগুলো রয়েছে সেগুলোকে। কারাকোরাম হাইওয়ে কোন দুটো দেশকে যুক্ত করেছে? ভারত নেপাল, ভারত চীন, ভারত পাকিস্তান না ভারত চীন পাকিস্তানকে? তো তোমাদের 4 নম্বর প্রশ্নের সঠিক 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো চীন এবং পাকিস্তানকে যে কারাকোরাম হাইওয়ে সেটা কিন্তু যুক্ত করেছে। ভারত এবং চীনের মধ্যে যে পথটা রয়েছে যে বাউন্ডারি সেটাকে ম্যাকমোহন লাইন বলা হয়। ঠিক আছে বন্ধুরা, পাকিস্তান আফগানিস্তানের ক্ষেত্রে তোমরা সকলে রুরাল লাইন সেটাকে বলা হয়ে থাকে। ঠিক আছে, ভারতের পূর্ব উপকূল কী নামে পরিচিত? পূর্ব প্লাটু, বাংলা উপকূল, করমণ্ডল উপকূল না সাইক্লোনিক উপকূল? ইজি কোশ্চেন তোমাদের এটা। তো এর সঠিক উত্তর হলো তোমাদের করমণ্ডল উপকূল। যে পূর্ব উপকূল রয়েছে ভারতবর্ষে সেটাকে কিন্তু করমণ্ডল উপকূল বলা হয়। ঠিক আছে, পোর্ট ব্লেয়ার কোথায় অবস্থিত? উত্তর আন্দামানে, দক্ষিণ আন্দামানে, মধ্য আন্দামানে না লিটিল আন্দামানে? তো তোমাদের 16 নম্বর যে প্রশ্ন রয়েছে তার যে সঠিক উত্তরটি হলো তোমাদের দক্ষিণ আন্দামানে রয়েছে পোর্ট ব্লেয়ার যে সেটি অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, বাংলাদেশের মোট আয়তনের কত শতাংশ পার্বত্য উচ্চভূমি? 13%, 14%, 15% না 16%? তো তোমাদের 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো মাত্র 13% কিন্তু ভারত বাংলাদেশে যে পার্বত্য উচ্চভূমি রয়েছে সেটা। ঋগ্বেদে সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবতা কে ছিল? মরুত, অগ্নি, শক্তি না বরুণ? তোমাদের 18 নম্বর প্রশ্নের যে সঠিক উত্তরটি হলো সেটা হলো তোমাদের বরুণ, অর্থাৎ অপশান ডি হলো তোমাদের এখানে সঠিক উত্তর। দূষণের ধারণা স্পষ্টভাবে কোন সময়ে পাওয়া যায়? ঋগ্বেদের সময়, বেদ পরবর্তী যুগে, গুপ্ত পরবর্তী যুগে না ধর্মশাস্ত্রের যুগে? তো দূষণের যে সঠিক যে ইয়েটা পাওয়া যায় সেটা হলো বেদ পরবর্তী যুগে কিন্তু দূষণের ধারণাটা ধীরে ধীরে আমাদের চোখের সামনে আসতে শুরু করে দেয়। ঠিক আছে বন্ধুরা, ভারতে প্রথম রেলপথ স্থাপনে উদ্যোগী কে হয়েছিলেন? লর্ড রিপ অ্যান্ড লর্ড ওয়াভেল, লর্ড কার্জন আর লর্ড ডালহৌসি? তো তারা 20 নম্বর প্রশ্নে দুটোরই একই হবে, কে স্থাপন করেছিল বা কে উদ্যোগী হয়েছিল সেটা হলো লর্ড ডালহৌসি। 1853 সালে মুম্বাই থেকে থানে যেটা প্রথম হয়েছিল। স্ট্যাফোর্ড ক্রিপস কোথাকার সদস্য ছিলেন? শ্রমিক সংঘের, সরকারি সংঘ, রক্ষণশীল সংঘ না উদার মান সংঘ? তো 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো সেটা হচ্ছে শ্রমিক সংঘ, যেখানকার তিনি নেতৃত্বে ছিলেন। ঠিক আছে বন্ধুরা, স্ট্যাফোর্ড ক্রিপস তোমরা খুব ভালো করেই জানো যে ভারত ছাড় আন্দোলনের সময় যেটা এসেছিল ভারতে সেই সময় কিন্তু তিনি এসেছিলেন ভারতবর্ষে। ঠিক আছে, ক্রিপস কমিশন যেটা আর কি ক্যাবিনেট কমিশনের যে ইয়ে ছিল সেখানে। কে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বাতিল করেছিল? চালু করেছিল কে সেটা করেছিল তো আমাদের লর্ড লিটন, এবং সেটা বাতিল করেছিল কে সেটা করেছিল লর্ড রিপন। লর্ড ডাফরিন হলো যখন আমাদের কংগ্রেস, জাতীয় কংগ্রেস যখন উদ্ভূত 1985 সালে, সেই সময় কিন্তু যখন ভারতের গভর্নর যদি বলা হয় বা ভাইস গভর্নর জেনারেল বা ভাইসরয় বলা হয় তো অবশ্যই তিনি ছিলেন লর্ড ডাফরিন। ঠিক আছে, কে নেশন ইন মেকিং বইটির লেখক ছিলেন? দীনবন্ধু মিত্র, বালগঙ্গাধর তিলক, সুরেন্দ্রনাথ ব্যানার্জি না সুভাষচন্দ্র বসু? তো তোমাদের 23 নম্বর প্রশ্নের যে সঠিক উত্তরটা হবে সেটা হলো সুরেন্দ্রনাথ ব্যানার্জি, যিনি ভারত সভার প্রতিষ্ঠা করেছিলেন। ঠিক আছে, ইন্ডিয়ান সোসাইটি। আচ্ছা, সালটা তোমরা বলবে অবশ্যই 1876 এবং 26 জুলাই দিল্লির কনস্টিটিউশন হলে, এটা তোমরা আশা করি সকলেই জানো। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের বিষয়ে তদন্তের জন্য ব্রিটিশ গভর্নমেন্ট কাকে নিযুক্ত করেছিল? ওয়ালাবি কমিশন, হান্টার কমিশন, সাইমন কমিশন না বাটলার কমিশন? সেটা করেছিল তোমাদের 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো হান্টার কমিশন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের তদন্ত করবার জন্য। সাইমন কমিশন যখন ভারতবর্ষে আসে তখন কিন্তু সকলে 1927 সালের ঘটনা যখন আসে সেই সময় কিন্তু
মানে চলে যাওয়ার জন্য সকলে ওই সময় সকলে উঠে পড়ে লেগেছিল, কারণ সেখানে কোনো ভারতীয় সদস্য তো ছিলই না। সেই সময় আমাদের লালা রাজপথ রায় বৃদ্ধ বয়সে তিনি লাঠির আঘাতে মারা যান পুলিশের। ঠিক আছে, ঋতু পরিবর্তনের মূল কারণগুলো কী কী? পৃথিবীর সূর্যকে পরিক্রমণ করা কক্ষতলের সঙ্গে 65.5 ডিগ্রি কোণে অবনতি প্রভাব উভয় না কোনোটি নয়? তো তোমাদের 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো, সেটা হলো উভয়। অর্থাৎ পৃথিবী সূর্যকে পরিক্রমণ করা এবং তার পাশাপাশি কক্ষতলের সঙ্গে 65.5 ডিগ্রি কোণে অবনতি হওয়া হলো আমাদের ঋতু পরিবর্তনের যে মূল কারণগুলো রয়েছে সেগুলো। পৃথিবীর কঠিন আবরণে সবথেকে বেশি পাওয়া যায় কি? সিলিকন, অক্সিজেন, কার্বন না ক্যালসিয়াম? তো এগুলোর মধ্যে যদি বলা হয় তাহলে তোমাদের সঠিক উত্তর হবে অক্সিজেন। সরি, কঠিন আবরণে সবথেকে বেশি কী পাওয়া যায়? ঠিক আছে, এটা বন্ধুরা একটা ক্রিটিক্যাল কোশ্চেন হয়ে গেছে। অ্যাকচুয়ালি কঠিন আবরণে যদি বলা হয় তো অক্সিজেন এখানে হওয়ার কথা না। যদি মানে ভূ পৃষ্ঠের উপরে যদি বলা হয়ে থাকে তাহলে সবচেয়ে বেশি পাওয়া যায় সেটা বায়ুর মধ্যে, যেটা অক্সিজেন পাওয়া যায়। ঠিক আছে, বা যদি উপরে যদি বলা হয় ভূপৃষ্ঠের উপরে তাহলে তো সেই উত্তরটা তোমাদের আলাদা অ্যালুমিনিয়াম হয়ে যাবে। ঠিক আছে, তো এই অ্যাকর্ডিং টু দিস কোশ্চেন অক্সিজেন হবে এখানে। কোন পর্বত সবচেয়ে প্রাচীন হয়ে থাকে? আগ্নেয়, ভঙ্গিল, স্তূপ না ক্ষয়জাত? তো তোমরা এটা সকলেই জানো যে ক্ষয়জাত পর্বতের পরিমাণ সবচেয়ে বেশি, মানে সবচেয়ে পুরনো হয়ে থাকে, যেটা ভারতের আরাবল্লি রয়েছে, যেটা আগে ভঙ্গিল পর্বত এক সময় ছিল। তড়িৎ রোধ কে প্রতিষ্ঠা করেছিল? ক্যারাটে, ডাল্টন, হুক না ওহম? এটাও ইজি তোমাদের একটা প্রশ্ন। ওহম হচ্ছে তড়িৎ রোধের প্রতিষ্ঠাতা এবং রোধের একক, সেই কারণে ওহমকেই ধরা হয়। চাপের সংজ্ঞা কী? প্রতিটি একক সময় দ্রুতি পরিবর্তন, ভর গুণিত বস্তুর ত্বরণ, ভর গুণিত অতিক্রান্ত দূরত্ব, না ভর প্রতি একক ক্ষেত্রফল? 29 নম্বরের সঠিক উত্তরটি হলো তোমাদের বল প্রতি একক ক্ষেত্রফল। ঠিক আছে, তো অপশান ডি হবে তোমাদের এখানে সঠিক উত্তর। আজকের যে তোমাদের শেষ প্রশ্নটি সেটাই হলো, শ্বেত রক্তকণিকার প্রধান কার্য কী? ব্যাকটেরিয়াকে ধ্বংস করা, রক্ততঞ্চনে সাহায্য করা, লোহিত রক্তকণিকা প্রস্তুত করা, না কোনোটিই নয়? তো তোমাদের সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ ব্যাকটেরিয়াকে ধ্বংস করা হলো তোমাদের প্রধান কাজ। রক্ততঞ্চনে সাহায্য করে ভিটামিন কে। ঠিক আছে বন্ধুরা, তো আজকের যে তোমাদের যে 30 খানা প্রশ্ন ছিল আজকের মতো এতটাই। আশা করি তোমরা 20+ অ্যান্সার অবশ্যই করতে পেরেছো। না করতে পারলে মনে করবে তোমাদের এখনও প্রিপারেশন ল্যাক রয়েছে, স্টাডি ম্যাটেরিয়ালটা আবার নতুন করে পড়া শুরু করে দাও, রিভাইজ দিতে আরম্ভ করো। এবং তার পাশাপাশি বলে দিই বন্ধুরা, তোমরা কিন্তু যদি প্রিপারেশন ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই ভালো একটা স্কোর করতে পারবে। আগামী খুব শীঘ্রই পরীক্ষা হতে চলেছে, তার জন্য প্রস্তুতি একদম স্ট্রং করে রাখো। তো বন্ধুরা, আজকের মতো এতটাই। পরবর্তী ভিডিও নিয়ে কালকে পুনরায় তোমার সঙ্গে দেখা হবে। সমস্ত কাজের বিষয়গুলো তোমার ডিসক্রিপশন বক্সে, যে কোনো মন্তব্য থাকলে সেটা কমেন্ট সেকশনে অবশ্যই লিখবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মধ্যে এবং তোমরা যে যে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক এডুকেশনাল গ্রুপে যুক্ত আছো অবশ্যই সেখানে শেয়ার করবে। এবং যারা নতুন ভিজিট করছো আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে নোটিফিকেশন বেলটি অন রেখে দেবে। তো বন্ধুরা, আজকের মতো এতটাই, নমস্কার।